দেশকে ভালোবাসতে হবে, দেশের প্রতি কিছু করতে হবে, আমরা যেমন দেশের জন্যই করতেছি। তাদের এই স্মরণে আমরা সাতক্ষীরা থেকে আজকে সাইক্লিং শুরু করতেছি এবং আমাদের গন্তব্যস্থল হচ্ছে সিলেটে। সাইকেল যাত্রায় বেরিয়েছেন দুই যুবক। সাতক্ষীরা থেকে সিলেট, সেখান থেকে ঢাকা, তারপর অন্য কোথাও, এভাবেই সাইকেলে ঘুরে বেড়ানো তাদের। তারা যাত্রা শুরু করেছিলেন ভাষার মাসে। লক্ষ্য ছিল যাত্রাপথে মানুষজনের কাছে মাতৃভাষার গুরুত্ব তুলে ধরবেন, গল্প শোনাবেন ভাষার শহীদদের। সে গল্প শুনিয়েছেন তারা। দর্শক, আসুন পরিচিত হই স্বপ্নবিলাসী দুই যুবকের সাথে। টকবকে যুবক হাসিন মেজবাহ সিয়ান ও মেহেদি হাসান সিয়ামের বাড়ি পঞ্চগড় শহরের ইসলামবাগ মহল্লায়। প্রতি পদক্ষেপ হচ্ছে যখনই যেখানে পাবো সবাইকে এই ভাষার মাস সম্পর্কে একটু উৎসাহ দিব। তারা দুজনই দিনাজপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজের উচ্চ মাধ্যমিকের ছাত্র। সিয়ান এর আগেও পথে বের হয়েছেন, গেছেন তেঁতুলিয়া থেকে টেকনাফ, 1004 কিলোমিটার পথ। সালের আগস্টে সাইকেল যাত্রার মাধ্যমে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সিয়ান। বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড় জেলা থেকে সর্বপ্রথমবারের মতো আমি মোহাম্মদ হাসিন মেজবাহ সিয়ান টেকনাফ প্রায় 1004 কিলোমিটার পথ সাইক্লিং করেছি এবং আমার সেখানে লক্ষ্য উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আর সিয়ামের সাইকেল ভ্রমণ এবারই প্রথম। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু না কিছু তো করতেই হবে, কিছু তো উদ্যোগ নিতেই লাগবে। তাই আমরা এই উদ্যোগটি নিচ্ছি যেন আমাদেরকে দেখে আমাদের তরুণ সমাজ উদ্বুদ্ধ হয়, অনুপ্রাণিত হয়, তারাও যেন কিছু করে দেশের জন্য। তাদের এই সাইকেল যাত্রা শুধু আনন্দ ভ্রমণ নয়, জীবনযাত্রার অংশ। এই যাত্রার মাধ্যমে তরুণদের প্রতি আমাদের একটি বার্তা থাকবে যে তারা যেন আমাদের দেখে অনুপ্রাণিত হয় এবং দেশের উন্নয়নমূলক কোনো কাজে এগিয়ে আসে। বাংলাদেশ হচ্ছে অপরূপ সৌন্দর্যের একটি দেশ, আমরাও এই দেশটাকে ঘুরে দেখতে চাই। যাত্রাপথে তারা যে শুধু মাতৃভাষার কথা বলেছেন তা নয়, বলেছেন স্মার্ট বাংলাদেশের স্বপ্নের কথাও। এই সাইক্লিং আমি তেঁতুলিয়া টু টেকনাফ এবং সাতক্ষীরা টু সিলেট সাইক্লিং না করলে বুঝতে পারতাম না যে বাংলাদেশ এত অপরূপ সৌন্দর্যের একটি দেশ। সিয়ান ও সিয়ামের এই সাইকেল যাত্রা কেবল আনন্দ ভ্রমণ নয়, দেশের প্রতি ভালোবাসা।